আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমাদের হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এই ফোনটি হচ্ছে Oppo A5 2020। তো এই ফোনটি কিন্তু ক্যামেরা ব্ল্যাক হয়ে যাচ্ছে। তো এই ক্যামেরাটা কিন্তু আসতেছে না এই ফোনের। তো এই ফোনটি আমরা খুলে দেখব যে আসলে এই ফোনটির কেমন অবস্থা রয়েছে। তো এই ফোনটিতে সর্বপ্রথম হয়েছিল হ্যাংলগ অবস্থায় ছিল। তারপর অন্য আরেকটা টেকনিশিয়ান ভাইকে দেখানো হয়েছিল। তো তারপর হচ্ছে যে আমরা এখন স্টেপ বাই স্টেপ চেক দিব যে ফোনটাতে কি প্রবলেম রয়েছে আর কি প্রবলেমের কারণে হচ্ছে এই ফোনটিতে ক্যামেরা আসে না। তো দেখুন আপনারা কিন্তু একাধিকবার আমি আপনাদেরকে দেখাইলাম যে হচ্ছে ক্যামেরাতে গেলে ব্ল্যাক হয়ে যায়। তো এখন এক্সটার্নাল পার্টসগুলোকে আমি এখন খুলে নিব। তারপরে হচ্ছে যে মাইক্রোস্কোপের সাহায্য নিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই ফোনটি আসলে কিভাবে আমি সমস্যার সমাধান করি। তো সাবধানতা অবলম্বন করে এখানে মাদারবোর্ডটাকে বের করে নিতে হবে। তো এখানে দেখুন আমি প্রসেসরের উপরে একটা হিটসিঙ্ক টেপ দেখতে পাচ্ছি, এক ধরনের পেস্ট লাগানো। তো সম্ভবত এই আইসিটা হয়তো বা কেউ রিবলিং করার চেষ্টা করেছিল, কারণ হচ্ছে যে আইসির উপরে স্টেনসিলগুলো কিন্তু কাটা রয়েছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে মাইক্রোস্কোপের মাধ্যমে সুন্দর করে দেখানোর চেষ্টা করব যে এই ফোনটিতে কি কি কাজ করা হয়েছে, এটা আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। তো দেখুন প্রসেসরের উপরে কিন্তু পেস্ট দেওয়া এবং আইসির পাশে অনেক ময়লা দেখা যাচ্ছে। এই ময়লাগুলোকে আমরা ক্লিন করে নিলাম উপর থেকে। তো দেখুন এইখানে কিন্তু সোল্ডারিং ওয়্যার দেখা যাচ্ছে। এই সোল্ডারিং ওয়্যারগুলো আইসির ভিতরে কোনো লাইনের সাথে কানেকশন করা হয়েছে। তো এই আইসিটা কিন্তু রিবলিং করার জন্য চেষ্টা করা হয়েছিল। তো দেখুন এখানে কিন্তু আমি সিপিইউ আইসির পাশে হচ্ছে তারগুলো দেখতে পাচ্ছি। এই তারগুলো অন্য আর একটা টেকনিশিয়ান ভাই এই কাজটি সাকসেস করার জন্য জাম্পারগুলো করেছিলেন। তো এই রিবলিং করার পরেই হচ্ছে যে এই ফোনটিতে ক্যামেরা আসে নাই। তো এখন এই আইসিটা আমরা সম্পূর্ণরূপে উঠিয়ে দেখব যে এই আইসিটির কেমন কন্ডিশন রয়েছে এবং মাদারবোর্ডের কেমন কন্ডিশন রয়েছে। সিপিইউ আইসিটা হচ্ছে আমি উঠিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। তো এই আইসিটা হচ্ছে আমি সুন্দর করে উঠিয়ে নিব। যেহেতু এটি আইসিটি রিবোলিং করা হয়েছে, এটি খুবই কম তাপমাত্রা দিয়ে হচ্ছে আইসিটা ওঠানোর ট্রাই করব। তা না হলে কিন্তু একাধিকবার হিট পড়লে মাদারবোর্ডগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। সেই বিষয় মাথায় রেখে নিয়েই হচ্ছে আমাদের কাজ করতে হবে। তো আইসিটা সুন্দরভাবে আমি রিমুভ করার চেষ্টা করতেছি। তারপরে দেখব হচ্ছে যে প্রসেসর আইসির কি কন্ডিশন এবং মাদারবোর্ডের কি কন্ডিশন। তো দেখুন মাদারবোর্ডটি কিন্তু যথাযথ ক্লিনই দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু অনেক মোটা একটি ওয়্যারের জাম্পার আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই পাশে একটা কম্পোনেন্ট ছিল, কম্পোনেন্টটি কিন্তু মিসিং হয়ে গেছে। তো এখানে একটি কম্পোনেন্ট থাকার কথা। তো দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু মোটা ওয়্যার দিয়ে হচ্ছে জাম্পার করা। যে লাইনগুলো হচ্ছে যে ড্যামেজ হয়ে গেছে ওই লাইনগুলো সম্ভবত রিপেয়ার করার চেষ্টা করেছিল। তো এই জাম্পারগুলো হচ্ছে যে আমি রিমুভ করে দিয়ে আমি আমার মতো করে কাজ করব। আসলে আমি আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করতেছি, মানে বোঝানোর চেষ্টা করতেছি যে আইসি রিবোলিংয়ের কাজ মোটামুটি সবাই করতে চান এবং কি করতে অনেকে পারেনও। তো আসলে প্রত্যেকের হাতের অ্যাক্টিভিটি একরকম না, যার কারণে হচ্ছে এই প্রবলেমগুলো হয়, হিটের তারতম্য হয়। তো এই জাম্পারগুলোকে আমি একেবারে হচ্ছে রিমুভ করে নিয়ে পুনরায় আবারও এই জাম্পারগুলো আমি আমার মতো করে করব। তারপরে হচ্ছে ইউবিগুলো দিয়ে আবার এই লাইনগুলোকে সেপারেট করে দিতে হবে বা শক্ত করে ধরে রাখার জন্য। তা না হলে কিন্তু এই লাইনগুলো হচ্ছে যে পুনরায় আবারও শর্টিং হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো খুব সুন্দর করে হচ্ছে মাদারবোর্ডটাকে আমি ক্লিন করে নিচ্ছি। ক্লিন করা পর্যন্ত হচ্ছে আপনারা অপেক্ষা করুন। তারপরে এই লাইনগুলো আমি কিভাবে জাম্পার করে কিভাবে এই কাজটি আমি সম্পন্ন করব সেটা আমি আপনাদেরকে পরিপূর্ণ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সোল্ডারিং আয়রনের তাপমাত্রা কিন্তু 350 ডিগ্রি রয়েছে। এর থেকে কম হলে কিন্তু মাদারবোর্ডের লেয়ারগুলো একেবারে ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেদিকে লক্ষ্য রেখে হচ্ছে যে আমাদেরকে কাজ করতে হবে। তো
তো এখানে বর্ণীয় ডায়াগ্রামের মাধ্যমে আরও দেখতে হবে যে এখানে আরও সিপিইউ আইসির পাশে কোনো প্রকার কোনো কম্পোনেন্ট মিসিং রয়েছে কিনা সেদিকেও কিন্তু আমাদেরকে লক্ষ্য করতে হবে। তো এখন হচ্ছে যে আমি মাদারবোর্ডটাকে সুন্দরভাবে থিনারের মাধ্যমে ওয়াশ করে নিব। তারপরে দেখি কি পরিমাণ লাইন এখানে মিসিং রয়েছে বা আইসিটা ওঠানোর সময় ড্যামেজ হয়ে গেছে। এই লাইনগুলো পরিপূর্ণভাবে রিপেয়ার না করলে কিন্তু এক একটা ধরনের সমস্যা আসবে। তো এই ফোনটাতে সর্বপ্রথম সমস্যা হয়েছিল যেটি ছিল হ্যাং লোগো। এটা কিন্তু আপনার ফ্লাশিংয়ে ট্রাই করলে কিন্তু কাজটি হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল বেশিরভাগ। তো এই মডেলটিতে আসলে রিভলিং ইস্যু নাই, তারপরেও হচ্ছে যে ওই ভাইটি বুঝে না বুঝে কাজ করার চেষ্টা করতেছিল। তো দেখুন মাদারবোর্ডটা আমি সুন্দরভাবে ক্লিন করে নিলাম। ক্লিন করে শেষ হয়ে গেলে আমি আইসিটার কন্ডিশন আমি আপনাদেরকে দেখাবো। তার আগে হচ্ছে যে আমি মিনি জাম্পার ওয়্যারের মাধ্যমে হচ্ছে এই লাইনগুলোকে আমি এক এক করে হচ্ছে জাম্পার করে নিব। এখানে আমি 4টা লাইন মিসিং পেয়েছি। এই 4টা লাইন হচ্ছে যে আমাকে 100% নিখুঁতভাবে সিওরিটি হয়ে এই জাম্পারগুলো করতে হবে। এই জাম্পারগুলোর তার যদি হচ্ছে যে ছোট বড় হয় তাহলে কিন্তু আপনাদের কাজগুলো করা কষ্ট হয়ে যাবে। তো এক এক করে হচ্ছে যে আমি জাম্পারগুলো নিতেছি। তারপরে হচ্ছে যে এই একটু যথেষ্ট বড় রাখতেছি, কারণ হচ্ছে যে আমি চাইলে যেন কেটে ছোট করে নিতে পারি। কারণ একটা কথায় আছে যে হচ্ছে আপনি বড় জিনিস কেটে ছোট করতে পারবেন, কিন্তু ছোট জিনিস কিন্তু বড় করতে পারবেন না। যেই কারণে হচ্ছে যে আমি আমার মতো করে রাখতেছি, চাইলে আপনারা আপনাদের মতো করে জাম্পারগুলো রাখবেন। হচ্ছে জাম্পারটা কেটে দিলাম, প্রত্যেকটা জাম্পার আগে করে নিব। তারপরে হচ্ছে যে এই তারগুলো আমি কিভাবে প্রসেস করি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। হচ্ছে আমার 4টা জাম্পার করা শেষ হয়ে গেল। এখন হচ্ছে যে আমি থিনারের মাধ্যমে ধুয়ে নিলাম। আর এখানে হচ্ছে যে সোল্ডারিং পেস্ট যদি লাগানো থাকা অবস্থায় কিন্তু ইউভি গ্লু ধরবে না। আর এটা হচ্ছে যে এই তারের মাথাগুলো এরকম করে হচ্ছে যে টুইজারের মাধ্যমে বাঁকা করে নিতে হবে, সুন্দর করে বলের মতোই প্রসেস করে দিতে হবে। তা না হলে কিন্তু এই কানেকশনগুলো ছোট বড় হয়ে যেতে পারে, আদার্স আরও অন্য প্রবলেম কিন্তু নতুন করে দেখা দিতে পারে। একটা বল যেন আরেকটা বলের সাথে জুড়ে না যায়। তো দেখুন খুব সুন্দরভাবে স্মুথলি কিন্তু আমি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে যে আমি কিভাবে ইউভি গ্লু দেই, ইউভি গ্লুর মাধ্যমে রিপেয়ার করি সেটাও আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। আমাদের ভিডিওগুলো সবাই দেখবেন, আমাদের চ্যানেলটি সবাই লাইক দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখুন আমি খুব সূক্ষ্মভাবে কিন্তু এই বলগুলো পূর্বের নাই কিন্তু আবারও বসিয়ে দিচ্ছি জাম্পার ওয়্যারের মাধ্যমে। চাইলে আপনারা এভাবে করে নিতে পারবেন। এখানে হচ্ছে যতটুকু ওয়্যার আমি ইউজ করেছি এতটুকু ওয়্যারে হচ্ছে যে আমার কোনো প্রকার সমস্যা হবে না, কারণ হচ্ছে যে প্রতিনিয়ত এরকম ফোন আমরা পেয়ে থাকি। তো দেখুন প্রসেসর আইসিটাও এখানে বল কিন্তু বেশ কিছু বল কিন্তু শর্টিং রয়েছে। তো এই প্রসেসরটা দেখে মনে হচ্ছে যে আমি আপনাদেরকে কিভাবে বোঝাই যে একটা মুরগি যদি হচ্ছে যে সিদ্ধ না করে যদি মানে যে টেনে চামড়াগুলো উপড়ে ফেলা হয় সেই সময়তে একটা মুরগির যে অবস্থা হয়, তো সেম একটা অবস্থা কিন্তু এই প্রসেসরটাতে কিন্তু রয়ে গেছে। আসলে যে ভাই কাজটি করেছিলেন এই কাজটি করার জন্য ওই ভাই যথেষ্ট দক্ষ ছিলেন না, যার কারণে হচ্ছে যে এই কাজটির এই অবস্থা হয়েছে। এখন এই প্রসেসরটাকেও হচ্ছে ইউভি গ্লুর মাধ্যমে আমাকে রিপেয়ার করে নিতে হবে, তারপরে হচ্ছে যে রিবোলিং করে নিব। তো ইউভি গ্লুর মাধ্যমে আমি এই আইসিটাকে হচ্ছে সমাধান করে নিয়ে এই আইসিটাকে আমি হচ্ছে রিবোলিং করে নিয়েছি। তো দেখুন এখানে যত হচ্ছে যে আপনার অংশ উঠা ছিল, মানে রং উঠা ছিল মাদারবোর্ডের, এই রঙগুলো কিন্তু আমি ইউভি গ্লুর মাধ্যমে আবারও দিয়ে নিয়েছি। তো এখন এখানে আমি এই মাদারবোর্ডের যে কন্ডিশনটা দেখতে পাচ্ছি, এই ফোনটি পরিপূর্ণভাবে রান হয়ে যাওয়ার কথা, কারণ মাদারবোর্ডটি এখনও মোটামুটি ভালো আছে। তো এখন আইসিটা রিবোলিং করা শেষ, আমি হচ্ছে পুনরায় আবারও ইনস্টল করে নিব। ইনস্টল করে হচ্ছে যে এক এক করে স্টেপ বাই স্টেপ চেক দিব যে এই ফোনটির সম্পূর্ণরূপে সব কিছু চলে কিনা।
সে পর্যন্ত আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে দেখতে থাকুন। আমাদের ভিডিওগুলো হচ্ছে যে কেটে কেটে যদি দেখেন তাহলে হচ্ছে আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না। আর আমাদের ভিডিওগুলো যদি দেখে আপনারা কোনো কিছু শিখতে চান তাহলে আমাদের ভিডিওগুলো স্কিপ করা যাবে না। আর হচ্ছে যে আপনারা আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দিবেন, যাতে করে হচ্ছে অন্যান্য ভাইয়েরা আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হয় এবং কি তাদের মূল্যবান ফোনগুলো অকারণেই বা অদক্ষ টেকনিশিয়ানের হাতে পড়ে যেন ড্যামেজ না হয়, সেসব সতর্কমূলক ভিডিও নিয়েই হচ্ছে আমি সবসময় আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি। তো হচ্ছে আইসিটাকে আমি এখন ডট বার দেখে বসিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে হিট দিব, কারণ হচ্ছে 350 ডিগ্রি তাপমাত্রা দিয়ে আমি উঠিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে 320 ডিগ্রি তাপমাত্রা দিয়ে আমি হচ্ছে আইসিটাকে লাগিয়ে নিব সুন্দরভাবে। তো দেখুন আইসির নিচ থেকে কিন্তু একটু পেস্টের মতো হচ্ছে দেখা যাচ্ছে, কারণ আইসির বলগুলো পরিপূর্ণভাবে লেগে দেওয়ার একটা সময় এখন। যারা কাজ করেন অবশ্যই তারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে টুকা দিয়ে দেখে নিতে হবে যে এই ফোনটি ঠিকঠাকভাবে চলবে কিনা। তো দেখুন আইসিটা কিন্তু আমি খুব সুন্দরভাবে হচ্ছে বসিয়ে নিলাম। তো আইসিটা হচ্ছে যে আমার বসিয়ে নেওয়া শেষ। এখন আমরা একটু সময় ওয়েট করব এই মাদারবোর্ডটি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা একটু সময় অপেক্ষা করি। তারপর হচ্ছে যে আমরা এই বোর্ডটিকে ক্লিন করে নিব। আমাদের কুলিং ফ্যান আছে, কুলিং ফ্যানের মাধ্যমে এটাকে হচ্ছে করে নিলাম। আর এখানে আইসির উপরে আমি একটু থার্মাল পেস্ট ব্যবহার করে দিব, যাতে করে হচ্ছে যে এই আইসিটা, এই ফোনটি যখন চলবে তখন এই আইসিটা যেন হচ্ছে হিট হলে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আর আপনারা যারা কাজ করেন অবশ্যই কিন্তু তারা জানেন যে এক একটা প্রসেসর অত্যন্ত পরিমাণ হিট হয়। এই থার্মাল পেস্টটা দিয়ে দিব, কারণ কোম্পানিগতভাবে এই পেস্টগুলো ইউজ করা থাকে যাতে করে হিট প্রুফ হয়, মানে হিটটা মোটামুটি খুব স্বাভাবিক পরিমাণে হয়। এখন হচ্ছে আমি ডিসপ্লে ফ্রেমে ফোনটাকে ফিটিং করে নিব। সবগুলো ক্যামেরা এক এক করে হচ্ছে আমি ঠিক করে নিব, লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পরে হচ্ছে যে আমি আপনাদেরকে সাউন্ড এবং ক্যামেরা আদার্স অন্যান্য সবগুলোই হচ্ছে আমি আপনাদেরকে চেক দিয়ে দেখাবো যে এই ফোনটি কি পরিপূর্ণ ঠিক হয়েছে কিনা। তো এখানে হচ্ছে যে নেটওয়ার্কের আরএফ কেবলটা লাগিয়ে দিলাম। এখন ক্যামেরাগুলো এক এক করে হচ্ছে লাগিয়ে নিব। যেহেতু এই ফোনটির রানিংয়ে ছিল বাট ক্যামেরা প্রবলেম ছিল, সেটা আমরা দেখব যে এখন আসলে ক্যামেরাটা ঠিকঠাকভাবে আসে কিনা, বা সাউন্ডেও কিছু প্রবলেম ছিল, তো সাউন্ডের প্রবলেমটা ঠিক হয়েছে কিনা সেটা আমি আপনাদেরকে দেখাবো। আসলে ওই মুহূর্তে চার্জ একটু ফোনে কম ছিল, আমরা চার্জে লাগিয়ে এই ফোনটাকে রান করব। তো দেখুন আলহামদুলিল্লাহ চার্জিং লোকটা কিন্তু চলে আসলো, তার মানে ফোনটি কিন্তু এখনও পরিপূর্ণভাবে রান হবে, এতটুকু আশা করি আমি। তো এখানে হচ্ছে যে পাওয়ার বাটনের সম্ভবত একটু লুজ কানেকশন আছে, যার কারণে আমি পুনরায় ঠিক করে দিচ্ছি। কানেকশনটা ঠিক করে হচ্ছে যে পাওয়ারই করব। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা ফোনটি কিন্তু পাওয়ার নিচ্ছে। এখন হচ্ছে যে আমাদের চেকিংয়ের পালা। তো আমরা ভিডিওতে আসলে সবাইকে সতর্কমূলক কথা বলে থাকি। এই কথাগুলোতে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমরা কাউকে ছোট করে কথা বলার চেষ্টা করি না। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা আমাদের ক্যামেরার প্রবলেমটি কিন্তু সলভ হয়ে গেছে। এখন আমরা সাউন্ডটাকে চেক দিব যে আসলে সাউন্ডটি পরিপূর্ণভাবে কাজ করে কিনা। তো এখানে হচ্ছে আমি সিটিং থেকে সাউন্ডটা চেক করার চেষ্টা করতেছি। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা এখানে কিন্তু সাউন্ড আমি স্পষ্ট শুনতে পাচ্ছি, ভিডিওতে আপনাদেরকে শোনানো সম্ভব হলো না। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।